তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চেয়েছেন কিভাবে আসলে ঘাসের ফলন বেশি হয়, কিংবা হচ্ছে আপনাদের ডেইরি ফার্মের জন্য বা গরু পালনের জন্য এখন ঘাসের কোনো বিকল্প নেই। কারণ এটা অনেকেই জানেন যে ঘাসের বিকল্প এই মুহূর্তে না থাকার অন্যতম কারণ হচ্ছে দানাদার খাদ্যের এত পরিমাণে দাম বেড়ে গেছে, কুড়া ভুসি থেকে শুরু করে গমের ভুসির থেকে শুরু করে সবকিছু। তো এখন আর গরু পালন করা আগের মতো লাভবান যে অবস্থা আগে ছিল সেইটা এখন আর নেই। তো সেই লাভবান অবস্থাটা আবার ফিরিয়ে আনতে বা হচ্ছে আবার লভ্যাংশটা আগের মতো পুনরায় আনার জন্য আপনাকে ঘাস চাষের অন্যতম ব্যবস্থা করতে হবে। আর তার জন্য যেই বিষয়টা খেয়াল রাখতে হবে, এই যে দেখেন, এটা হচ্ছে সিরাজ ডেইরি ফার্মের ঘাসের প্রজেক্ট। এই যে এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে, তারপরে ওই যে ওইদিকে দেখাচ্ছি যে। তো এখন দেখেন, এই যে এই পাশের গুলো কাটিং হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, কাটা হয়ে গেছে। তার পরবর্তীতে আবার এই যে ছোট ছোট নতুন করে আবার হচ্ছে, নতুন করে আবার চারা হচ্ছে ঘাসগুলো। তো ঘাসগুলোর জন্য এই যে আমাদের আঙ্কেল এখন আবার সার প্রয়োগ করতেছে। আপনাদের বলেছি যে ঘাসের যে প্রচুর পরিমাণে আপনি ফলন পেতে চাইলে এই যে দেখেন, এই যে ইউরিয়া সারগুলো মেরে দিচ্ছে। ইউরিয়ার পাশাপাশি আরো কিছু মিক্স করে দিতেছে। তো চাচা, কি কি মিক্স করছেন ওইখানে? ইউরিয়ার সাথে কি 10টা মিক্স করেছেন না? ম্যাগমা আর হচ্ছে ইউরিয়া। এই যে দেখেন, ইউরিয়াগুলো ছিটিয়ে দিচ্ছে। এর পরবর্তীতে আপনারা দেখবেন যে এই ঘাসগুলোই কিছুদিন পরে আবার দ্রুত বেড়ে যাবে। তো বেড়ে গেলে তো এটা স্বাভাবিক, এর কাটিং প্রক্রিয়াটা আবার শুরু হবে। গরুর ঘাসের যে চাহিদাটা সেটা আবার পূরণ করা সম্ভব হবে। তো আপনাদের যাদের ঘাসগুলো বাড়ছে না কিংবা হচ্ছে কাটার পরে অনেক টাইম লাগতেছে, তারা কি করবেন, ইউরিয়া পাশাপাশি হচ্ছে ম্যাগমা, এইগুলো মিক্স করে সুন্দর করে ওই যে যেভাবে ঘাসের মধ্যে এই যে দেখেন যেভাবে ছিটিয়ে দিচ্ছে এইভাবে দিবেন। তাহলে আশা করা যায় যে আপনাদের যে ঘাসের প্রজেক্টগুলো আছে সেগুলোর থেকে ভালো ফলাফল পাবেন। এখন আসলে বর্তমানে গরু পালন করার জন্য ঘাসের কোনো বিকল্প কিছুই নাই। যে যত কথাই বলুক, আসলে ঘাস ছাড়া আপনি কখনোই গরুকে দেখা যায় যে লালন পালন করতে পারবেন না। প্রচুর পরিমাণে দানাদার খাবার দিলে শুধু আপনার কস্টিংটা, অর্থাৎ খাবারের খরচটা বেড়েই যাবে। আপনি অনেক বড় খামারি না হলে টিকে থাকতে পারবেন না। এই জন্য বলি যে ঘাস চাষ করুন, ঘাস চাষ এবং নিকট স্থানে আপনার যে খামার থেকে যত কাছাকাছি সম্ভব ঘাস চাষ করুন। তাহলে কি হবে যে আপনার আনা নেওয়া ঘাসের কাটিং করার পরে যেন আনা নেওয়াটা খুব সহজ হয়। এবং রাস্তার আশেপাশে ঘাস চাষ করার চেষ্টা করুন। তাহলে কি হবে যে আপনি একটা ভ্যান বা হচ্ছে ছোট যে ট্রলিগুলো আছে এইগুলো দিয়ে যেন বাড়িতে একবারে আপনার উঠোনে নিয়ে যেতে পারেন ইজিলি। কারণ ঘাসগুলো প্রচন্ড ওজনের, ঠিক আছে, প্রচুর ওজন। এইগুলো আসলে মাথায় করে নেওয়াটাও টাফ। আপনার যদি গরু অনেকগুলো থাকে তাহলে দেখা যায় যে এই ঘাস কাটতে কাটতে দিন চলে যায়, এমন বিষয়। মানে ঘাস কাটতে খুব কম সময় লাগে, কিন্তু মাথায় নেওয়াটা কঠিন হয়ে যায় আর কি। দিনে আপনার 5-7 বোঝা তো লাগে, অর্থাৎ এইরকম অনেকগুলো আটি মিলে হয়েছে এক একটা বোঝা। তো এই যে ছিল ওভারঅল বিষয়টা। দেখেন কিভাবে ঘাসের ফলন বেশি হবে, সেই বিষয়টা আশা করি এই ভিডিও থেকে বুঝেছেন। আপনাদের যদি কোনো উপকার আসে তাহলে অবশ্যই সিরাজ ডেইরি ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন। স্টে সেফ, স্টে ব্লেস। থ্যাংক ইউ সো মাচ। আসসালামু আলাইকুম।